আসসালামু আলাইকুম। ভীষণ এবং বিগো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকে অন্য একটা প্রোডাক্ট নিয়ে আপনার কথা বলবো আপনাদের সামনে। যে প্রোডাক্টটা আমাদের মা বোনদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা একটু লক্ষ্য করি, আমরা আগে যখন আসলে প্রোডাক্টটা কি আপনারা তো নিচে বুঝতে পারছেন, এটা হলো সুইং মেশিন। এটা মাল্টিন্যাশনাল হাতে নাম করা দুই একটা কোম্পানি ব্যবসাটা বাংলাদেশে করে, বাট আমরা লোকালের মধ্যে RFL ব্র্যান্ড, RFL থেকে ভীষণ ইলেকট্রনিক্স আমরা এই প্রোডাক্টটা প্রথম লঞ্চ করছি। সো এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে একটু শেয়ার করব যে আপনি কি পাবেন এই প্রোডাক্টটা। তো একটু বলে রাখি যে এখন কিন্তু আমরা অনেক সেন্সিটিভ। অনেক আগে আমরা দেখতাম যে মা বোনেরা অনেক দূরে গিয়ে একটা দোকানে গিয়ে সব কিছু মেজার করে মাপ দিয়ে তারপরে কিন্তু ড্রেস বানাতো, বা এটা কিন্তু খুবই বেমানান, বিলিভ মি। বাট আমাদের মা বোনেরা একটু চেঞ্জ হয়ে গেছে এখন, যেটা হলো তারা নিজেরাই ট্রেনিং নিয়ে ঘরে বসে নিজেদের ড্রেস আপগুলো নিজেদের ফ্যাশন মতো তৈরি করে নেয়। তো আমরা মনে করছি যে এটা বাংলাদেশের প্রত্যেক মা বোনদের জন্য ইম্পর্টেন্ট, নট ফর এ সিঙ্গেল পারসন, প্রত্যেকটা মা বোনের জন্য এটা ইম্পর্টেন্ট। তারা যেমন সময় সাপেক্ষ এবং যেমন নিজের মনের মতো করে ড্রেস আপটা করতে পারে, নিজের ফ্যাশন মতো করতে পারে। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা একটু দেখি যে আমরা এই প্রোডাক্টটার মধ্যে কি পাবেন। এই প্রোডাক্টের মধ্যে আপনি কি পাবেন আমরা একটু দেখে নেই। সো লেটস গো দা আমরা প্রথমে আনবক্সিং ভিডিওটা করব আপনাদের। আমরা কিন্তু অন্যদের থেকে আলাদা। আমরা কিন্তু যেভাবে আপনাদেরকে RFL তো আমরা কোয়ালিটিতে কখনো ছাড় দেই না। কোয়ালিটি আমাদের মূল মন্ত্র আর কি। আমাদের ব্র্যান্ড হলো কোয়ালিটি, যে ক্ষেত্রে আপনি একটা আস্থা পান। আমরা এটা বলে রাখি, আমরা সার্ভিস দিচ্ছি হলো 1 ইয়ার্স পার্টস ওয়ারান্টি এবং 3 ইয়ার্স 3 বছর সার্ভিস ওয়ারান্টি। সো আপনারা জানেন যে আমাদের বিশাল একটা টিম আছে সার্ভিসের, যারা আপনার শুধু 3 বছর না, 3 বছর বললে ভুল হবে, আমরা আজীবন আপনাদেরকে সার্ভিস করে থাকবো। নিজেদের সার্ভিস আছে। আপনি মাল্টিন্যাশনাল অন্য ব্র্যান্ড থেকে কিনলে আই ডোন্ট নো তারা কেমনভাবে সার্ভিসটা আপনাকে পে করে, বাট আমি আপনাকে 100% নিশ্চিত করতে পারি যে আমি আপনাকে সার্ভিসটা ভালো করি। এবং আপনার এই প্রোডাক্টটা কীভাবে আমরা আপনাদের মার্কেটে দিচ্ছি আপনি দেখেন, ফুললি কিন্তু ককশিট দিয়ে ফুললি, এখানে যদি 5 ফিট উপর থেকে যদি পড়ে যায় তাহলে আই থিঙ্ক এটা কোনো প্রবলেম হবে না। তো এখানে আপনি পাচ্ছেন, এখানে একটা লকার পাচ্ছেন, যেটা হলো হুইল লকার। এই হুইল লকারটা আপনার বুঝে নেবেন। সাথে হলো এই লকার পাচ্ছেন। পাশাপাশি আপনার এটা আমি বলে দেবো, আপনার এটা অনেক অসংখ্য বলে না এক ঝুড়ি অফার, এক বাক্স অফার আপনাদের সামনে আছে। যেটা আপনি প্রথমে একটা কাটার পাবেন, একটা মেজারিং টেপ পাবেন, ববিন পাবেন 5টা ববিন পাবেন, একটা হলো ববিন সেট পাবেন, যেটা ববিনের যে ঘর সেটা পাবেন। এরপরে 2টো স্ক্রুড্রাইভার পাবেন, একটা হলো টিপ পাবেন এবং 2টা হলো এখানে হ্যাঙ্গিং পাবেন, যেটা হলো সুতা রাখা, এখানে সুতা রাখার জন্য পাবেন, এবং এক্সট্রা একটা ববিন কেস পাবেন। সাথে আপনি 1 ড্রপ তেল পাবেন এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, এই যে রোপ মানে ফিতা হুইলের সাথে, যেটা হলো মেশিনটাকে কন্ট্যাক্ট করে। বাংলাদেশে অন্য কোনো কোম্পানি কিন্তু এটা দিবে না, দিলেও আপনাকে রশি দিয়ে দেবে, রশি। বাট আমরা 100% আপনাকে বলে দিই এটা কিন্তু চামড়ার। এই রোপটারই দাম 200 টাকা। আপনি যদি মার্কেটে কিনতে যান, এই রোপ যদি পান 200 টাকার নিচে আপনি কিনতে পারবেন না। এটা চামড়ার তৈরি। সো বন্ধুরা, এই গেল আমাদের এক ঝুড়ি সুইং। অবশ্যই এটা পাবেন 10টা। এছাড়া আপনি আরও কিছু পাবেন। একটা হুইল তো আছেই, এটা হেভি হুইল, এটাও দেখে নেবেন ওয়েটটা। এটা হলো অলমোস্ট 860 গ্রামের মতো ওজন আছে, এটা আপনি দেখে নেবেন। এবং পাশাপাশি আমরা একটু খুলে দেখাই। হাই কোয়ালিটির এটা ডিজাইনটা সম্পূর্ণ আমাদের বাঙালি মা বোনদের জন্য স্পেশালি করা হয়েছে। যেমন এ টু যে সব আছে বাংলার ঐতিহ্য সবই, যেমন নৌকা আছে, গাছ আছে, সবই আছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের এসপেক্টে আমরা এটার
ডিজাইনটা নিজেরাই তৈরি করে আমরা নিয়ে আসছি আর কি। সো এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা বাংলা, আপনি যে কোনো সুইং মেশিন কেনার আগে দেখবেন আপনার এই অপশনটা আছে কি না। আমরা কিন্তু আপডেট টেকনোলজি, আমরা বারবার আপনাদের বলি যে আমরা কিন্তু আপডেট। আমরা এই যে সুইচটাকে অফ করছি এটা বলো 2-in-1 ফাংশন। আপনি এক সুইং মেশিন দিয়ে এমব্রয়ডারি করতে পারবেন, আবার সুইংও করতে পারবেন। আপনি অবশ্যই মার্কেটে আপনার কষ্টের টাকা দিয়ে যখন একটা সুইং মেশিন কিনবেন অবশ্যই এটা দেখে নেবেন যে আপনার এই অপশনটা আছে কি না। আপনি একটু লক্ষ্য করেন এখানে, অবশ্য বুঝতে পারছেন। সো এটা যখন আপনার ডাউন করবেন তখন আপনি এমব্রয়ডারি করতে পারবেন, যখন আপ করবেন তখন আপনি সুইং করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আনবক্সিং ভিডিও আমাদের, এবং আপনি আরও ক্লিয়ার হবেন এর নিচে ইন্টারনাল যে পার্টসগুলো আছে অনেক হাই কোয়ালিটি এবং 100% পিওর এসএস এবং অ্যালয় দিয়ে 100% এবং গুড শাইনিং, আপনি এগুলো দেখে নিতে পারবেন। সো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ভিশন এবং ভিগো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পণ্য কিনবেন, আমাদের নিত্য নতুন পণ্য কিনে আমাদের আপডেট দিবেন যে কেমন লাগলো আপনাদের এটা। তো আসসালামু আলাইকুম।